আগ্নেয়গিরি সুকান্ত ভট্টাচার্য। কখনো হঠাৎ মনে হয় আমি এক আগ্নেয় পাহাড়, শান্তির ছায়া নিবিড় গুহায় নিদ্রিত সিংহের মতো। চোখে আমার বহুদিনের তন্দ্রা, এক বিস্ফোরণ থেকে আরেক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রুপে বিদ্ধ করেছো বারংবার। আমি পাথর, আমি তা সহ্য করেছি। মুখে আমার মৃদু হাসি, বুকে আমার পুঞ্জীভূত ফুটন্ত লাভা। সিংহের মতো আধবোজা চোখে আমি কেবলই দেখেছি মিথ্যার ভিতে কল্পনার মশলায় গড়া তোমাদের শহর, আমাকে ঘিরে রচিত উৎসবের নির্বোধ অমরাবতী। বিদ্রুপের হাসি আর বিদ্বেষের আতশবাজি তোমাদের নগরী মদমত্ত পূর্ণিমা। দেখো দেখো ছায়া ঘনন অরণ্য নিবিড়, আমাকে দেখো দেখো আমার নিরুদ্বিগ্ন বন্যতা। তোমাদের শহর আমাকে বিদ্রুপ করুক, কুঠারে কুঠারে আমার ধৈর্যকে করুক আহত। কিছুতেই বিশ্বাস করো না, আমি ফিসোভিয়াস ফুজিয়ামার সহদর। তোমাদের কাছে অজ্ঞাত থাক ভেতরে ভেতরে মোচড়ে দিয়ে ওঠা আমার অগ্নুদ্গার, অরণ্যে ঢাকা অন্তরে নিহিত উত্তাপের জ্বালা। তোমার আকাশে ফ্যাকাশে প্রেত আলো, বুনো পাহাড়ে মৃদু ধোয়ার অবগুণ্ঠন ও কিছু নয়, হয়তো নতুন এক মেঘদূত। উৎসব করো উৎসব করো, ভুলে যাও পেছনে আছে এক আগ্নেয় পাহাড়, ফিসোভিয়াস ফুজিয়ামার জাগ্রত বংশধর। আর আমার দিনপিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি।